তা আরেকজনের চ্যানেল বড় হয়। এইভাবে কিন্তু সবাই সবার পাশে থাকতে হয়। সবার ইউটিউব চ্যানেলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার, শর্ট ভিডিওতে একটা করে কমেন্ট করে আসবেন। আপনাদেরকে কমেন্ট ধরেই কিন্তু আপনাদেরকে সাবস্ক্রাইবার ব্যাক দেওয়া হবে। দেখেন, অনেক দিন ধরে আমরা বোটানিক্যাল গার্ডেনে আসি নাই। সবাই একটু সহযোগিতা করবেন, সহযোগিতা করে সবাই পাশে থাকবেন। দেখেন, অনেক সুন্দর জায়গা। এইসব জায়গায় আসলে অনেক ভালো লাগে। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাব। ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইবার করে আসবেন। বন্ধুরা দেখেন।